हेलो फ्रेंड्स, वेलकम टू द न्यू ब्लॉग ऑफ अर्पिता कैनवास। और ये देखो कुकारे करे फुलछे आमार डिमेर झोल। तो ये आलू और पेपे दिए डिमेर झोल करेछि, एकदम हुए गेछे। शेषकाले एकटू फुटिए निच्छि। और एखन बाजे दुपुर 1:30, किन्तु आमार स्नान हयनि एखनो। बाइरेर वेदारटा आज खूब भालो, मेघला मेघला वेदार, ठंडा ठंडा हावा दिच्छे। मन हे जान आशेपाशे ना कौ बृष्टि मेघ गुड़ गुड़ करते शुरू कर ले। पास ही देखो ये एक बड़ फ्लैट उठे गे जा जाए ओके पुरो भिवटा अटके गल। आज के सकाल सबकिछ लेट लेट चलते क्यों हमार हजबैंड बाड़ी नहीं गे देशर बाड़ी एक काजे और तीनों छोले साथे करे रेखे फ्रूट रायता एप्पल दिए और खेजूर दिए दई और मधु दिए। तो कोनो दिन जदि पारि रेसिपिटा शेयर करब, एटा आमी आर छेले दुजोने खेते खूब भालोबासी। एई जे बोलते ही ना बोलते बृष्टि आरम्भ हो गेछे। देखो चारदिकटा किरकम भिजे गेछे। तो जामा कपड़गुलो सब ब्यालकनिते छिलो सरिये निलाम। हाँ तो तुम्हारे फ्लैट देखा ना, ये देखो एबार्यूटा एकदम परिष्कार देखा जाए। ये पाँचतला एक फ्लैट उठे तो वोदिक पुरो भिवटा अटके गल। और वोखने जार बाड़ी छो से बाड़ीटा ना एक आम गाच छो से आम गाचटाए मैं सबूज और सबूज और ओपरटा लाल और आम हो थकत आम सीजने पुरो भर्ती। तो देखते भीषण भलो लगत। एलोवेरा गाचटा एत मान बेशी घन करे हुए गेछे जे बाइरे बेरिए गेछे। देखो एकदम निजे निजे ही बाइरे बेरिए गेछे। आर ओई आम गाछटार कथा बोलछिलाम ना, एकबार माने आमी ओनार बाड़ीर सामने दिए बेरुछिलाम। तो एमनी जाना शोना नेई, तो आमी एकटु सेदे कथा बोले बोललाम जे ओई आमगुलो देखे आमार खूब खेते इच्छे करे। तो उनी आमाके दुटो आम दिएछिलेन। तो ओई बाड़ीटा भेंगेई एई फ्ल्याटटा होच्छे, बागान छिलो ओदेर। डिमेर झोल हो गए और भाता एक बार फोटाब, एक बंद कर रेखे और यो सब भलोक मुछे परिष्कार कर नी। रोज ये पुरो स्लैबा ना सबान दिए भलोक परिष्कार करी, तो आज और भलो लगे ना, एमनी जल दिए मुछे निचि। रिपू के भात बेड़े दिए निजे घरे बस खाच्चे और हमें हमार भात बेड़े नहीं। तो डिमेर झोल दिए हमार भात खेते खूब ही भलो लागे। और अन्य किछु तो आज रान्ना हय नी, अनेक बेला हुए गए, चलो खेई नहीं आगे। गुड इवनिंग फ्रेंड्स। तो दुपुर बेला खे एक घूमिए पड़ेम और एखीर ऐलर साथजो शपिंग करते। तो चलो मार्केटे गए कथा। आटोते और मार्केटे बस जमजमाट पुजो शपिंग चलते। पूजोर जन्य बेड़े 10 टाका भाड़ा छिलो, एखन 12 टाका हयेछे। सेई मात्र नामलाम, एबार रास्ता क्रस करे आमरा जाबो ट्रेंडसे। तो ये जे चले एसेछि ट्रेंडसेर सामने, और ये जे ट्रेंडसेर सबथेके ये जे उपरेर तलाटा लेखा आछे कोपा एरिना टर्फ, एखाने फुटबल खेला हय, इनडोर फुटबल। सामने होच्छे वाओ मोमो। आर ये चल चले एलाम ट्रेंडसे। भालो भीड़, मेन्स वेयर आर किड्स वेयर होच्छे उपरे। तो कलेक्शन मेंस वेयर मोटामुटी भालोई आछे, एबार जार जेटा पछंद हय। तो एकटा रिभु पछंद करे नियेछे। बीटी रोडर ऊपर भगवती मिष्टान्न भंडार। तो चायर बेपार सेपार तो देखे दारूण चा 10 टाकाय। और पासे हे आरसाला, तो बिरियानी खावार इच्छे नहीं। कलेक्शन आदि बासन कुसन मिलिए जुलिए।
এসেছি আওয়াদে। তো পুরো রেস্টুরেন্ট এখন ভর্তি, মনে হয় ওয়েট করতে হবে একটু। মেনু কার্ডটা দিয়ে গেছে, ওয়েট করতেই ভালো লাগছে না। এর আগে করিমসে গেলাম, করিমসেও ওয়েট করতে হবে বলে আর চলে এলাম। আমরা এখন মেন কোর্সে কিছু বলিনি, আমরা বলেছি শিক কাবাব আর সোডা সিকঞ্জি আর একটা গ্রিন স্যালাড বলেছি। আসলে আমার একটু চাউমিন টাউমিন খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখানে তো সব অথেন্টিক ফুড, বিরিয়ানি মোগলাই খাবার যত। তো আমাদের ড্রিঙ্কস তো এসে গেছে, এটা কি যেন, কি যেন সোডা সিকঞ্জি। চলে এসেছে শিক কাবাব, একটা গ্রিন স্যালাড দিয়ে গেছে। গ্রিন স্যালাডে এমন কিছুই নয়, দেখতেই পাচ্ছ কি আছে, কিন্তু কাবাবের স্যালাডটা ভালো। হ্যাঁ, কাবাবের স্যালাডটা ভালো, কাবাবের সাথে একটা স্যালাড দিয়েছে ওটা ভালো। তো এবার ফার্দার এলে আর গ্রিন স্যালাডটা নেবো না, এটা আমরা ফার্স্ট টাইম এখানে এসেছি। আর এইটা হচ্ছে পুদিনার চাটনি, পুদিনা পাতার চাটনি, এটা একটু মিষ্টি মিষ্টি দই এর রায়তা, যেটা সকালবেলার লাঞ্চে করেছিলাম প্রায় সেরামই। আর এইটা একটা মিষ্টি চাটনি, চাটনি তিনটেই ভালো খেতে। আচ্ছা, ওইটা খেতে খেতেই আমরা মটন গেলটি কাবাব অর্ডার করেছি, খেয়ে দেখি কেমন কেমন। ভালো গেলটি কাবাবটা, অত টেস্ট ছিল না, আমার খুব একটা ভালো লাগে। আর থার্ড আইটেম নেওয়া হয়েছে আমাদের চিকেন তন্দুরি হাফ প্লেট। আমার খাওয়া হয়ে গেছে, রিভু এখনো খাচ্ছে, তাড়াতাড়ি খা। চলো এবার এটা নিয়ে দিই, তো বাস বেরিয়ে যাচ্ছি। কটা বাজে রে? সাড়ে দশটা। এখন তাদের ফোন করবো তো? করে নে, করে নে, এখন থেকেই করে নে। তো এখন বাজে 10:30, রাস্তাটা মোটামুটি ফাঁকা হয়েছে, আর আমরা চলে যাচ্ছি, আর আমরা ফিরে যাচ্ছি এবার বাড়ি। ভীষণ টায়ার্ড। গুড মর্নিং ফ্রেন্ডস। তো কালকে ফিরতে তো অনেক রাত্রি হয়ে গেছিলো আর কথা হয়নি তোমাদের সাথে। আর এখন রান্নার প্রিপারেশান চলছে, আর শুক্তো করবো। তো শুক্তোতে দেখো, এই মোটামুটি একটু দেখাবো তোমাদের, এই যে আদা, পোস্ত, সর্ষে, মৌরি আর ধনে, তো এই বাটনাটা আমার শুক্তোয় লাগবে, এটাকে মিক্সিতে বেটে নেবো। এটা বসিয়ে দিয়েছি, আর সব থেকে আগে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। এরকম করে শুক্তো আমার মা করে, মানে এই প্রসেসে আমার মা শুক্তো করে, আর খুব ভালো খেতে হয়। আর আমিও যে যে মানে আমার শুক্তো খেয়েছে সবারই খুব ভালো লাগে, আর আমার তো হচ্ছে এই ফেভারিট একবারে। উচ্ছেগুলো ভেজে তুলে রেখেছি, আর কড়ায় শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার সব আনাজগুলো দিয়ে দেবো। অল্প শুক্তো তো, এই জন্যই একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। আর এই শুক্তোতে আজকে আমি দিয়েছি বেগুন, রাঙালু, কাঁচকলা, ডিম, পেঁপে আর আলু। আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার এই বাটনাটা দিয়ে দেবো, পুরোটা দেবো না, আর একদিন হয়ে যাবে এতে শুক্তো যা বাটনা আছে। এমনিতে তো আজকাল চাউমিন, এগরোল সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু লুচি, আলুর দম যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে জলখাবারটা পাওয়া যায়, সেরকম কিন্তু উড়িষ্যায় পাওয়া যায় না, পরিষ্কার কথা। ওরা অত ভালো আলুর তরকারি করতে পারে না। আমরা বেশ কয়েকটা জায়গায় ছিলাম, তো আলুর তরকারিটাও মানে টেস্টি না, জল জল মতন, আর সব থেকে বড়ো কথা প্রত্যেকটা জিনিসটার সঙ্গে তো সাম্বার খায়, তো ওদের হয়তো ওটাই ভালো লাগে, ওদের ওটাই খাওয়া দাওয়া। তো ওয়েস্ট বেঙ্গলে যেরকম জলখাবারের কোয়ালিটি, যেমন সুন্দর জলখাবার পাওয়া যায়, সেরকম পাওয়া যায় না। আর এমনি তো রেস্টুরেন্টে আজকাল সবেতেই মানে সব কিছুই ছিল, চাউমিনও ছিল, সব ভালোই ছিল, চিলি চিকেন এগুলো তো সব আজকাল কমন খাবার হয়ে গেছে, এমন কিছু না। কিন্তু লুচি তরকারি যদি কেউ খেতে চায়, তো আমাদের সামান্য মিষ্টির দোকানেও যা কচুরি তরকারি পাওয়া যায়, তার তুলনা হয় না। আর মিষ্টিও যা খেলাম, খাজাটা তো ওখানকারই জিনিস, তবে অন্য মিষ্টির কোয়ালিটি যে একবারে বিশাল কিছু তা নয়। এত ফেমাস দোকান গঙ্গুরাম থেকেও মানে খেয়ে দেখলাম যে ওই ছানা পড়া, তারপরে নুন দিয়ে দিলাম, আর অন্য মিষ্টি প্যাড়া না, আমাদের এখানে অনেক ভালো পাওয়া যায়। আচ্ছা, শুক্তোকে না আমি দুধ মানে দুধ ঢেলে কষি, কষাবার সময় দুধ দিই,
শুক্তো তো এমনি পরে দুধ দেয় অনেকে, কিন্তু পরে দুধ দিলে না অনেক সময় শুক্তোটা কেটে যায়। তো এটা সম্পূর্ণ আমার নিজস্ব এক্সপেরিমেন্ট, কষার সময় দুধ দেয়া। আর বললাম না আমার শুক্তো মানে অনেকেই খেতে খুব ভালোবাসে, একদম ঘরোয়া পদ্ধতিতে। এতে তো বিয়ে বাড়ির শুক্তোতে খোয়া ঠিক থাকে, এতে আমি কিছুই ওইসব দিই না। উচ্ছেটাও দিয়ে দিয়েছি, এবার শুক্তোটা ফুটুক একটু চাপা দিয়ে দিই। এই যে ছাদে জামা কাপড় দেওয়া আছে আর বৃষ্টি এসে গেল, এই জন্যই আমার না এই বর্ষাকালের দিনে এই ছাদে জামা কাপড় দিতে একদম ইচ্ছে করে না। বাড়িতে আজকে বড়ি নেই, তাই একটু বেসনের বড়া ভেজে নিচ্ছি, এটাও শুক্তোতে খুব ভালো লাগে। এদিকে শুক্তোটা ফুটছে আর এদিকে একটু কাঁচা তেঁতুলের চাটনি বসিয়ে দিয়েছি। তো ভাদ্র মাসে আমার মা বলে, শাশুড়ি বলে, সবাই বলে যে কাঁচা তেঁতুলের চাটনি আর ওল সেদ্ধ খেতে হয়। শুক্তো হয়ে গেছে আর এর উপরে এখন ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে সর্ষে, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আর মিক্সিতে পাউডার করে নিয়েছি। ব্যাস এই মশলাটা দিলে না এত দারুণ গন্ধ ছাড়ে শুক্তোর। এবার চিকেনটা করছি, তো চিকেনটা ইচ্ছে আছে একদম শুকনো শুকনো করে করব। আমার শুক্তো ভালো লাগলে কী হবে, এই ছেলেটা একদম খেতে চায় না, বললো ভাতের সামনে একটুখানি দিয়ে দাও, তো দিয়ে দিয়েছি। আর এই যে ওর পছন্দের জিনিস চিকেন। তো আজকে তো অনেক দেরি হয়ে গেল, চিকেনটা ঝোলটা খুব কম রেখেছি। আর রিবুর বাবাও চলে এসেছে, ও বললো শুক্তোটা সামনে একটুখানি দিয়ে দাও। আসলে এরা কেউ না শুক্তো খুব ভালো মানে খুব বেশি ভালোবাসে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে প্রায় রাত্রি 10টা আর গুড ইভিনিং করারও সময় নেই, আর রাত্রিরে একটু হালকাই খাওয়া হবে। তো আলু আর বিনস আলু ছেঁচকিটা বসিয়েছি আর রুটির আটা মাখা হয়ে গেছে, গরম গরম রুটি হয়ে যাবে, এই 10:30টায় খেতে বসবো। তবে একটা ভালো কথা, যে সকালবেলা যে শুক্তোটা রান্না করেছিলাম সেটা আমার ছেলে দুবার নিয়ে খেয়েছে। পুজোর আগে যে পুরী গেলাম আর তারপরে এসে 2 সপ্তাহ জ্বরে পড়ে রইলাম, তো ওই সময় শপিংয়ের পুরো টাইমটা বেরিয়ে গেছে। আর কিনলেও এখন কোনো লাভ নেই, ব্লাউজ তো তৈরি হবে না। আর আমরা কালকে তো এতে গিয়ে মেন কোর্স তো কিছু খাইনি, আমরা এর মানে একটুখানি কাবাব খাওয়ার ইচ্ছে ছিল। তো আমরা আগে করিমসে গেছিলাম, তো করিমস একদম ভর্তি ছিল, ফুল ছিল, অনেক টাইম লাগতো। তো তারপরে আমরা আওয়াধে গেলাম, তো ওখানে যে ড্রিঙ্কসটা আগে নিয়েছিলাম ওই সোডা লেমন ড্রিঙ্কটা খেতে খুব ভালো ছিল, ওইটা ছিল 125 পার গ্লাস। আচ্ছা এম গিলটি কাবাবটা ছিল মোস্ট প্রবাবলি 320, 4 পিস ছিল এক প্লেটে। আচ্ছা শিখ কাবাবটা ছিল 310। তো ধরো একবার জিজ্ঞেস করিনি দামটা ঠিক করে ছেলেকে। হ্যাঁ শিখ কাবাবটা ছিল 310 আর গিলটি কাবাবটা ছিল 320। তো শিখ কাবাবটা খেতে ভালো ছিল মোটামুটি, গিলটি কাবাবটা কিন্তু আমার একদম ভালো লাগেনি, কাঁচা কাঁচা লাগছিলো। এর আগে আমি গিলটি কাবাব খেয়েছি, তো খুব টেস্টি হয়, কি জানি হয়তো অতটা ভালো ছিল না, পরিষ্কার কথা। আর তারপরে চিকেন তন্দুরি নিয়েছিলাম 1/2 প্লেট 270 টাকা, তাতে 2 পিস ছিল, বেশ বড়ো বড়োই ছিল পিসগুলো, এমনি নরম ছিল, জুসি ছিল, সবই ছিল, কিন্তু আহামরি কিছু খেতে নয়, যে একবার বিরাট আহামরি খুব ভালো খেতে লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি। তবে কী বলো তো, ওই যে চাটা খেলাম বিটি রোডের ওপরে মিষ্টির দোকান থেকে, মিষ্টির দোকানটা মেবি ভগবতী সুইটস নাকি, আচ্ছা মিষ্টিও ছিল অসাধারণ, আমার দরবেশ রাখা ছিল এত বড় বড়ো, আমার দেখে খুব নিতে ইচ্ছে করছিলো, তো ভেবেছিলাম ফেরার সময় নেবো আর মনে ছিল না। আর চাটা দারুণ ছিল, চায়ের ওপরে ওই দুধের সর কেটে একটু একটু দিচ্ছিলো, আমার খুব ভালো লেগেছে চা খেতে। তো ঠিক আছে ভিডিওটা এখানেই এন্ড করছি, তো যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ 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 দেখো পুরো ভিডিওটা, না স্কিপ করে দেখো, আর সাবস্ক্রাইব না করে প্লিজ যেও না, সাবস্ক্রাইবার আমার খুব কম, মাঝে খুব বাড়ছিল আবার কমে গেছে সাবস্ক্রাইবার, তো প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে দেখো। ওকে ঠিক আছে, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, টাটা।